Kanitamsa Bancha Kalpataru Bhasa Kripasindhu Bhaipacha Patitanam Pavanebhyo Vaishnavibhyo Namo Namaha Jaya Namavam Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimate Bhakti Vedanta Swamine Iti Namine Namaste Saraswati Deve Gauravam Pracharine Nirvishesa Sunnavadi Paschatya Desatarine Jaya Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadha Sivasadi Sri Gaura Bhakta Vrinda Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Narayanam Namaskritam Narangseva Narottamam Devim Sarasvatim Vyasam Tata Jaya Mudirayat Mukham Karoti Vachalam Pangulam Haitagirim Yatkripatamaham Bande Paramananda Madhavam Sri Guru Dinataranam Sri Chaitanya Swaram Nama Om Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimate Jaya Patakasam To Amader Ei Narasingha Katha Amara Porsho Din Theke Shuru Korechi To Jara Ekhane Uposthit Chilen Apnara Bibhinno Bishoyer Upore Alochona Shrobon Korechen Prothom Din Amra Shrobon Korlam Je Narasingha Avirbhav Prahlad Charitrer Gurutto Eta Koto Guruttopurno Bishoy Je Sukadev Goswami Sampurna Bhagavater Sampurna Saptam Skanda Pray Ei Kothar Upore Binojog Korechen Tarpore Amra Shrobon Korlam Je Kon Paripekkhite Kon Prasanga Krome Sukadev Goswami Parikshit Maharajar Kache Ei Narasingha Abhirbhav Lila Prakash Korte Hoychilo Unake Tarpore Amra Shrobon Korlam Baikunthe Bhagavan Ki Bibhinna Sundar Lila Rachana Korlen Jake Nimitta Kore Ei Dharadhame Tini Avatirna Hocchen Jai Shri Gopal Krishna Goswami Maharaj Ki To Maharaj Ekhon Ingraji Class Deben Tarpore ऐसे खाने महाराज अपने तरह से हिंदी ते वक्त बराक बन निश्चित जबर को था तो इस भावे पर जाकर मैं हमारा स्वर्ण कर चला तबरे किस स्वर्ण कर लाम तबरे हाँ तबरे हिरण्यकश्यप आविर्भाव आम बोल चला जब भगवान आविर्भाव तब भला किंतु भगवान आविर्भाव है कौन जागे आगे अश्वरे आविर्भाव है तैना एक दिके अश्वरे आसे एक दिके साहज कर चाव दर के अश्वरे आस्तेवल तो भगवान आसे दर के मारते अश्वरे जब तब ऐसे उत्पीड़न न कर बे भगवान आर तारते जास बे हाँ तय नारद मने की कर चें नारद मने काके बोललन कौन सा के बोलना कौन सा जगहन प्रथम वसुदेव तार प्रथम पुत्र कीर्तिमान के नियासल बोले से सपोत कर चलो ना जे आमर प्रथम पुत्र हवे अमित जब प्रतिदा पुत्र के तुम्हारे हाथे देवो किंतु हमें देवो की क्या मार देना तो वसुदेव तो सत्यवादी चलन प्रथम पुत्र कीर्तिमान तार नाम चलो ताकि निजन कौनसर का सिस्टेन कौनसर भागना के दखेट आशक्त है क कौन सर मानव जब कोरोना जागे ताल तो भगवान आस बना ये क्या आरो क्रूर कराते हुए हाँ ते नारद तुमने ऐसे तक खेपा लेन अरे तुम तक छेड़े देखा क्या ना छेड़े देखा ना देवगिर अष्टम पुत्र तो हमारे मार बे तो कौन कुताह अमित कुताह बहुत तो पढ़ी ना कि तो टीवी तो देखे ची ना ऐसे देखा चाहे जे एकांत अकाउंटिंग करेगा ला एक दो तीन चार पांच एकांत अकाउंट एटा पांच
ते कोनटा जे अष्टम पुत्र हमें ठीक नै तुम्हार धन कौन सा हाँ ठीक बोले से तो बोलार वक्त बचे ये असुर देर बड़ माने कि एक अवदान रहे भगवान धराधाम आसार एक अवदान रहे तबर कल के आलोचना कर हिरण्याक्ष हिरण्यकशिपु रावण कुंभकर्ण शिशुपाल ये असुर विशेष असुर एरा असुर हले कोनोना कोनो भावे भगवान संगे संपर्कित छिलो कल के हमार भागवत श्रवण करलाम कोनोना कोनो भावे भगवान संगे से भयत हक तबरे द्वेष हक कामे काम गोपीरा काम भावने आसक्त होइ छिलेन तापर कंस भयत भगवान कथा सब समय चिंता करत तापरे शिशुपाल द्वेष करे चिंता करत आर आमरा भक्तरा भक्ति करे भगवान पांच प्रकार जेकोनो भाव भगवान से युक्त हेले से शुद्ध हो जाए से असुर है युक्त हेले शुद्ध भावे भक्त है युक्त हेले शुद्ध भावे बेण और मत मानुष बेण कोनो भाव भगवान से युक्त है ना से एक स्पेशल कैटेगरी असुर है तो यह हमारा सर्वंगल कि भाव जय विजय भगवत धाम तक पतन हल आर कश्यप दीति कश्यप मुनि तेरह जन पत्नी आसे दीति अदिति कद्रु विनता तीन तो प्रजापति तादर माध्यम विभिन्न प्रकार जीव सृष्टि दैत्यरा दीति गर्भ थे आदित्य देवतारा अदिति गर्भ थे सरीसृपरा सब कद्रु गर्भ थे पक्षीरा विनतार गर्भ थे तापरे ये हिरण्यकश्यप हिरण्याक्ष जन्मलाभ कर हिरण्याक्ष के वध कर बराहदेव ताते क्रोधान्वित हिरण्यकश्यप बोल आम जाब ये विष्णु हमारे असुर जातिर सब समय शत्रु तार तार कि धर थे माथाटा के छिन्न कर देव एर मजे आए एक कथा आलोचना हो परीक्षित महाराज जिज्ञासा कर कैन विष्णु भाव पक्षपाती कर निरपेक्ष हवा उचित तेन कैन सब समय देवता द्वारा पक्षपाती कर असुरता के बध कर तार खूब सुंदर उत्तर सुखदेव गोस्वाम दे ना भगवान असुरदेव के बध कर तर कि उपकार करें सेटा के बुझाते गए ये कथा प्रसंग तुले युधिष्ठिर महाराज ये प्रश्न कर नारद मुनि के जख राजस्व यज्ञते कृष्ण भगवान शिशुपाल शिरच्छेदन करें तार सुदर्शन चक्र द्वारा सबा देखते पारे ये शिशुपाल आत्मा कृष्णर शरीर लीन हो गए तो तक ये प्रश्न उत्थापन कर भावे अत बड़ असुर छोट बेला जो भलो कथा बोलते पर तक थे कृष्ण निंदा कर ता सत्व से क्या बड़ बड़ मुनि ऋषि जोगी जे लभ्य वस्तु कुछर साधना करे जेटा के तारा पाए बहु बहु जन्म परे से मुक्ति पे गल तो से प्रसंग क्रम जो नारद मुनि बोल तक यही कथा तीन व्याख्या कर भगवान समदर्शी असुरदेर को तीन क्या उद्धार करें तो यह हिरण्याक्ष जन्म हिरण्याक्ष के बराहदेव वध करार पर तो हिरण्यकश्यप खूब क्रोधान्वित है क्रोधान्वित है बोल से आम विष्णु के वध करब तो विष्णु तो शक्तिशाली हे कि ना देवतर का पूजा पे देवतार शक्तिशाली हे कि ना यही राजार सब यज्ञ कर यज्ञ फल लाभ कर तार शक्तिशाली हे तो राजारा यज्ञ कर ना ब्राह्मण उधर के बुद्धि दिच्छे ये ब्राह्मण संस्कृति ये सब किस काल तो तक बुद्धि दल एक काज कर आम तो किए विष्णु के खुजते थकब पहले तो धरटा कटे देव एकदम गोड़ा थे जाए शेष कथा शेष तो तुम्हारा एदि एक काज कर तुम्हारा गए ये ब्राह्मण संस्कृति के नष्ट कर ब्राह्मण के मेरे फेल जदि एक दुटो ब्राह्मण लुकिए थे तार जन यज्ञ ना करते पारे सब काठ है ना यज्ञ कर जंगल के पुड़े दाओ गाच गुल सब केटे फेल फल फूल जन ना थाके गाभी गुल मेरे फेल तार घी जन ना पाए
তো এই দুই দিকে উপদ্রব তারা শুরু করে দিয়েছে। তা এই পর্যন্ত কালকে আলোচনা করেছিলাম আমরা নয়, হ্যাঁ তো আজকে আমরা হিরণ্যকশিপু তারপর কী করেছে, তো সবাইকে পাঠিয়ে দিয়ে এমনি তো অসুরদের সবসময় হাত চুল খাচ্ছে, কি কি নির্দেশ পেলে একটু মারামারি করবে, তারা খুব খুশি হয়েছে, তারা গিয়েছে ভাঙ চুর আগুন টাগুন লাগিয়ে মানে সারা সমস্ত পৃথিবীকে তছনছ করে দিয়েছে। আর দেবতারা সব স্বর্গ ছেড়ে এখানে এসেছে দেখবার জন্য কি ব্যাপার কি হচ্ছে এখানে, পৃথিবীর অবস্থা খুব খারাপ, মানে হিরণ্যকশিপু ভয়েতে কিছু করতে পারছে না। তখন হিরণ্যকশিপু কী করছে, মন্দার পর্বতে গিয়েছে। তো মন্দার পর্বতে সেখানে গিয়ে সে মন্দার পর্বতে সে একটা বাসনা নিয়ে গেছে, এই অসুরেরা তাদের মনের উপরে খুব নিয়ন্ত্রণ আছে, তারা খুব বড় যোগ সাধনা করতে পারে, মনকে নিয়ন্ত্রণ করতে পারে। তো অসুরদের মনের উপরে নিয়ন্ত্রণ আছে, ভগবান ভক্তেরও মনের উপরে নিয়ন্ত্রণ আছে, তাহলে কী পার্থক্য? অসুরেরা ভালো যোগ সাধনা করতে পারে, কিন্তু অসুরেরা মনের উপরে নিয়ন্ত্রণ করে যোগ সাধনা করে কেন? এই যোগে সিদ্ধি পেলে আমি বেশি করে ইন্দ্রিয় ভোগ করব, এটা হচ্ছে তাদের মনের নিয়ন্ত্রণের কাজ। আর ভগবানের ভক্তরা যোগ সাধনা করে মনের নিয়ন্ত্রণ করে কেন? না বেশি করে ইন্দ্রিয়দেরকে ভগবানের সেবায় লাগাব। তো এর ইচ্ছাটা কি হিরণ্যকশিপুর ইচ্ছা, যে আমি তপস্যা করে অজয় হয়ে যাব, জরা মৃত্যু রহিত হব, অনিমা লঘিমা অষ্ট সিদ্ধি পাব, আমি মৃত্যুহীন হয়ে যাব, সে ব্রহ্মলোক সহ সমগ্র ব্রহ্মাণ্ডকে আমি যেন নিয়ন্ত্রণ করব। তখন মহেন্দ্র সে গিয়েছে মন্দর পর্বত উপত্যকায় গিয়ে এক অঙ্গুলি উপরে দাঁড়িয়ে দেবতাদের মানে 100 বছর সে তপস্যা করেছে, এক অঙ্গুলি দাঁড়িয়ে ঊর্ধ্ব বাহু এরকম তুলে যে কঠোর তপস্যা করছে, মানে সে এইরকম তপস্যা করছে, তার তপস্যার ফলে তার জটা থেকে সে প্রলয়কালে যেরকম আগুন বেড়ে সে আগুন বেরিয়েছে, মানে জ্যোতি জ্যোতি বেরোচ্ছে, আর সেখানে জ্যোতি বেরোচ্ছে মানে কি, মানে অত গরম হয়ে গেছে, ধোঁয়া আকাশ ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে। তখন কি হয়েছে না, আগুন বেরোচ্ছে, দেবতারা আর মানে দেবলোকে থাকতে পারে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। যখন তারা তো সব দেবলোক ছেড়ে, যেন সব অসুরেরা মর্তলোকে তছনছ করছিল, দেবলোক ছেড়ে এখানে এসেছিল, তখন হিরণ্যকশিপু তপস্যা করতে গেল, তখন দেবতারা বললো ওহ রক্ষা একটু শান্তিতে গিয়ে আমরা থাকি সেখানে, তখন স্বর্গে ফিরে গেছে, আর সেখানে শান্তিতে থাকবে কি, এ তপস্যা করে এইরকম আগুন বেরিয়েছে, আচ্ছা স্বর্গলোক জ্বলতে শুরু করেছে, তো সব স্বর্গলোক ছেড়ে ছুড়ে তারা ব্রহ্মার কাছে গিয়েছে। তো এর তপস্যার এরকম ফল ছিল, মানে সব নদী সমুদ্র সব ক্ষুব্ধ হতে শুরু করেছে, পর্বত দ্বীপগুলো সব কামতে শুরু করেছে, নক্ষত্রগুলো তার অক্ষ থেকে সব বিচ্ছিন্ন হয়ে এদিক ওদিকে ছড়িয়ে পড়তে শুরু করেছে। তো এখন কি করা যাবে, সে প্রলয়ের যেরকম অবস্থা এরকম অবস্থা, সে দেবতার কোনো উপায় না পায় সব ব্রহ্মার কাছে দৌড়েছে, ব্রহ্মার কাছে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে কি বলছেন যে আপনি একটা ব্যবস্থা করুন, এই যে তপস্যা শুরু করেছে, এই যে এরকম তপস্যা তো ব্রহ্মাণ্ড ধ্বংস পেয়ে যাবে, আর কি বাসনায় তো তপস্যা করছে আপনি ভালোভাবে জানেন, এই তপস্যা করছে যে আপনার পজিশনটা নেবেও। আর হিরণ্যকশিপুর মনের মধ্যে এরকম দৃঢ় তপস্যা করার বাসনটা কোথা থেকে জেগেছে শুনুন, কালকে আমি বলছিলাম যে হিরণ্যকশিপুর ভাই হিরণ্যকশিপু মারা গেছে, যে কীভাবে তার আত্মীয় স্বজনদেরকে বুঝাচ্ছে, হ্যাঁ মানে ভগবদ্ গীতায় যেই জ্ঞান আছে সব জ্ঞান হিরণ্যকশিপুর রয়েছে, আমরা দেহ নেই আমরা আত্মা তোমার কেন কান্না করছ, এসব কর্মফল, হ্যাঁ এই সব কিছু আমরা ভগব সব কিছু আছে, গীতার সব শ্লোক জানা আছে ওর, কিন্তু একটা শ্লোক জানা নাই, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ। তাই বলা দেখ, মানুষেরা একটু যোগী যোগী কার যোগের প্রভাব দেখলে আরে কত বড় মহান যোগী, ও কত বড় ধার্মিক, কত বড় জ্ঞানী, সবার খুব প্রশংসা করে, তাই না? মানুষেরা ভক্তের কম প্রশংসা করে, কেন ভক্ত তো বেশ চমৎকারিতে দেখায় না, না
যোগী জ্ঞানী ভণ্ডদের খুব চমৎকার দেখায়। কিন্তু এই হিরণ্যকশিপুর ক্ষেত্রে দেখুন কত বড় জ্ঞানী ছিল, বেদজ্ঞ ছিল, জ্ঞানী ছিল, এইরকম তপস্যা করেছে দেখুন যে সারা ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাক তপর প্রভাবে। ব্রহ্মা যখন এসেছেন, ব্রহ্মা যখন সে হংস বাহন করে এসেছেন, তখন হিরণ্যকশিপুকে মন্দার পর্বতে খোঁজে পাচ্ছেন না কোথায় হিরণ্যকশিপু বসে আছে। কারণ অত বছর ধরে তপস্যা করতে করতে তার উই ঢিপি হয়ে গেছে, উই ঢিপি পরে ঘাস হয়ে গেছে, বাঁশ গাছ হয়ে গেছে বলছে। কোথায় একটা কোনো পুরাণে লেখা আছে বাঁশ গাছে পাখির বাসা বাস বেঁধেছে? সে আবার জানি না কিরকম পাখি বাসা বাঁধলো, তার মাথা থেকে আগুন বেরোছিল, পাখি বাসা বাঁধলো কি করে? হয়তো আগুন বেরোবার আগে হতে পারে, পুরাণে যখন লেখা আছে বিশ্বাস করতে হবে, আগুন বেরোবার আগে হয়তো এই বর্ণনা করা আছে। তো ব্রহ্মা তো এসেছে, সে মানে তাকে হিরণ্যকশিপুকে দেখতে পারছে না, কিন্তু তপস্যা করে করে এরকম জ্যোতির্ময় হয়ে গেছে। সেটা আকাশ, আকাশে সূর্য আছে, ওদের মেঘ থাকে, সে মেঘের চারপাশে একটা সূর্যমণ্ডল আলোক দেখা যায় না, সেরকম ব্রহ্মা জ্যোতি দেখছে। আর তার ভিতরে বসে ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ এরকম জপ করছে। তো সেটা শুনে তার কাছে তার ভিতরে তো সে ভিতরে অস্থি কঙ্কাল হয়ে গেছে। এইরকম যম নিয়ম আসন প্রাণায়াম এইরকম সে যোগ সাধনা করেছে। হ্যাঁ, এইরকম এই হচ্ছে যোগ, এই হচ্ছে প্রাণায়াম, এটা উই পোকা শরীরকে খেয়ে ফেলেছে, অস্থি কঙ্কাল সার তার ভিতরে আত্মাকে ধরে রেখেছে। বর্তমানে আমাদের যোগ প্রাণায়াম যারা শেখাচ্ছে এরকম পারবে? পারবে? কে যোগ প্রাণায়াম শেখাচ্ছেন? খুব প্রসিদ্ধ রামদেব বাবা। আগে যোগের লক্ষ্য ছিল কি, যোগ করে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করবে, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে ভগবানের ধ্যান করবে। এখন লোকেরা যোগ করে কেন, প্রাণায়াম করে কেন না, আরো ভালো শক্ত হলে আরো ভালো করে ভোগ করবো, এইটা হচ্ছে পার্থক্য। রামদেব বাবা যেটা শিখাচ্ছেন ভালো জিনিস, সুস্থ হয়ে ভগবানের সেবা করতে হবে, সুস্থ হয়ে আরো ভালো করে ইন্দ্রিয় ভোগ করবে, সেটা যোগ। যোগ বলে রোগারোগ্য, বলা আছে না যোগের, যোগ বলে রোগারোগ্য, রোগকে আরোগ্য করবার যোগের অন্তিম লক্ষ্য নয়। তো তখন ব্রহ্মা কি করছেন, হংস বাহন করে এসে তার পুত্রদেরকে সঙ্গে নিয়ে এসেছেন, তখন কমণ্ডল দিয়ে সে জল ছুঁড়েছেন, আর সে দিব্য জলের সংস্পর্শে এসে আর সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপু সুস্থ শরীর মানে কি তার একদম জ্যোতির্ময় সোনার মতন শরীর হয়ে গেছে। সেই সোনার মতন দিব্য শরীর লাভ করে ব্রহ্মাকে দেখেছে হংসের উপর আরোহণ করে আসছেন, আর খুব আনন্দ উৎফুল্লিত হয়ে গেছে। তো তখন ব্রহ্মা তাকে বলছেন যে তুমি এই যে তপস্যা করেছ, এই জগৎ সৃষ্টি থেকে এরকম তপস্যা আর কেউ করে না, আমার ভৃগু ঋষির মতন ঋষিরা কেউ করে না, আর ভবিষ্যতে এরকম কেউ তপস্যা করতেও পারবে না। চিন্তা করে দেখুন, অত বড় তপস্বী, অত বড় যোগী, অত বড় জ্ঞানী, কি গুণ নেই তার? সব ভালো গুণ আছে না, সব শ্রেষ্ঠ গুণ আছে, কিন্তু তা সত্ত্বেও তাকে আমরা কি বলি, সে কি অসুর। যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চন সর্বৈ গুণস্তত্র সমাসতে সুরাহা, হরাব অভক্তস্য কুত মহদ্গুণ মনরথে নাশতি ধাবতি ভাই। যস্যাস্তি ভক্তি ভগবত কিঞ্চন, যাহার মধ্যে ভগবান প্রতি নিষ্কিঞ্চন অকিঞ্চন ভক্ত রয়েছে, ভক্তি রয়েছে, তার মধ্যে সর্বই গুণস্তত্র সমাসতে সুরাহা, সমস্ত দিব্য গুণাবলী দেবতা সুলভ গুণাবলী প্রকাশিত হয়। কিন্তু হরাব অভক্ত সে কুত মহৎগুণ, যে হরির অভক্ত হরির ভক্ত নয় তার মহৎগুণ কোথায়? তাদের মধ্যে অতগুলি ভালো গুণ থাকা সত্ত্বেও তারা কি করে, মনরথে নাশতি ধাবতি বহি, মনরূপক রথ রূপে আরোহণ করে, ধাবতি বহি বাহিরের দিকে দৌড়ায়, তারা নিজের সর্বনাশ করে। তো এই হচ্ছে, তাই এই সমস্ত যোগী তপস্বী বড় ধার্মিক বড় জ্ঞানী এসব থাকা সত্ত্বেও
যদি ভগবানের ভক্ত না হয় তার কোনো লাভ নেই। তো হিরণ্যকশিপু এই তপস্যার করে সিদ্ধি লাভ করেছে। ব্রহ্মা এসে গেছেন, ব্রহ্মা বলছেন যে তুমি তুমি কী বর চাও? আমি তো ব্রহ্মা অমর, ব্রহ্মা অমর নয় কিন্তু ব্রহ্মা অতদিন বাঁচে সে প্রায় অমরের মতন, তোমার যে কোনো বাসনা আমি পূর্ণ করব। তো বলছে হ্যাঁ এই সিদ্ধি দাও সে সিদ্ধি দাও, সে বলছে আমাকে অমর বর দাও। তো ব্রহ্মা বলছে অমর বর? তখন ব্রহ্মা বুঝতে পারে না না আমি তো একদিন মরব, আমার বয়স কত? হ্যাঁ এ মাত্র 100 বছর। এখন ব্রহ্মার বয়স কত? এখন 50 বছর হয়েছে, হ্যাঁ অর্ধেক বুড়ো হয়ে গেল আর 50 বছর আছে। বলছে সে বলছে আমাকে অমর বর দাও। আরে তোমাকে আমি অমর বর দাও, আমি তো মরব। তাহলে তখন হিরণ্যকশিপু মানে জড় বুদ্ধি তো খুব বুদ্ধিমান, তো হিরণ্যকশিপু চিন্তা করতে ও আমাকে অমর বর দিতে পারবে না, তাহলে ঠিক আছে একটা কাজ করুন, তো সে বর চাইছে আমাকে এই বর দেন, আমি দিনে মরব না রাত্রিও মরব না, জলে মরব না স্থলে মরব না আকাশে মরব না, ঘরের ভিতরে মরব না ঘরের বাহিরে মরব না। তো সে সব চিন্তা করছে আর কী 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 তো মরতে পারি, সর্পদংশনে মরব না, মুনিঋষিদের অভিশাপে মরব না, মানে যত যা তার মনে আসে সব বিরাট লম্বা একটা লিস্ট বানিয়েছে। তো ভগবান ব্রহ্মা কী করছেন, হ্যাঁ তথাস্তু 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 বলে যাচ্ছে আর সব বর পেয়ে যাচ্ছে, তো খুব খুশি হয়ে গেছে। আর ব্রহ্মা যখন তার হংসবাহন করে উড়ে যাবে তখন হিরণ্যকশিপু কী বলছে কার মনে আছে? আমি তো প্রতি বছর বলি। হিরণ্যকশিপু কী বলছে? সে লোকটা আজকে নেই, সে ভক্তটা সবসময় উত্তর দেয়। তা হিরণ্যকশিপু ব্রহ্মার ব্রহ্মার ব্রহ্মা ব্রহ্মা যখন এসেছে তাকে এইরকম স্তব স্তুতি করেছে, তুমি ভগবান, তুমি সংহারকর্তা, তুমি সৃষ্টিকর্তা, তুমি নিত্য, তুমি অনন্ত, সব কিছু স্তুতি করেছে। আর ব্রহ্মাকে এরকম বর নিয়েছে। আর ব্রহ্মা যখন চলে যাচ্ছে তো রাবণ বলছে কি হাত তালি দিয়ে বলছে হ্যাঁ দেখো ব্রহ্মা বলছে আমাকে অমর বর দেবে না, আমি কায়দা করে অমর বরটা নিয়ে নিলাম ওর কাছ থেকে। এই হচ্ছে এই অসুরদের বুদ্ধি। যতগুলো অসুর দেখবে রাবণ থেকে শুরু করে কংস থেকে শুরু করে এসব শিবের ভক্ত আর ব্রহ্মার ভক্তরা, বুঝতে পারছ? তাদের ভক্ত হবে আর যাকে পুজো করবে তাকে বুদ্ধি বানাতে চেষ্টা করবে। বাবা এবার তো ব্রহ্মাকে দেখেছো আমি বুদ্ধি বানিয়ে দিলাম, আমি কেউ কায়দা করে অমর বলটা নিয়ে নিলাম। আসলে দেবতার তো বুঝে না, শিব বাবা বিশেষ করে সে তো ভোলানাথ, যে যা আছে হ্যাঁ তথাস্ত। আর যখন বিপদে পড়বে সব দৌড়াবে ভগবান বিষ্ণুর কাছে। কোথায় একটা পুরাণ আমি পড়েছি মানে বিপদে পড়লে তো দেবতাদের কাছে যাবে, দেবতারা ব্রহ্মার কাছে যাবে। তো ব্রহ্মা শিব ভগবান বিষ্ণুর কাছে গেছে, তখন বিষ্ণু বলছেন আরে তোমার দেবতারা কী করো, ব্রহ্মা শিব তোর বুদ্ধি খাটাও না, যে যা মাগে দিয়ে দাও আর বিপদে পড়লে আমার কাছে দৌড়া, আমাকে গিয়ে তোমাদের সাহায্য করতে হবে। তো বরটা দিবে তুমি বুঝেছো যে দেও না কেন? তো প্রভুপা তাই বলছেন দেবতার ভগবান মধ্যে এটাই পার্থক্য, দেবতার কাছে গেলেই যা চাবে তার দেবে, তার বুঝবে না ভালো না মন্দ, যা চাবে তার দিয়ে দেবে। তো সবাই দেবতাদের কাছে দৌড়ায়, তাই না? বক্রেশ্বরে যাও, সে কালী মন্দিরে যাও, লম্বা লাইন। আর বিষ্ণু মন্দিরে এই আরশোলা আর ইন্দুর ঘুরছে সেখানে, বেঙ্গলে তো একটা বিষ্ণু মন্দিরই নেই, ওড়িশা সাউথ ইন্ডিয়া গেলে নর্থ ইন্ডিয়াতে একটা বিষ্ণু মন্দির খোঁজে পাবে, বেঙ্গল বিষ্ণু মন্দিরই নেই একটা সেইরকম দেখার মতন। হ্যাঁ তো তারা মনে করে হ্যাঁ যে আমরা এক্ষুনি যেটা পাবো আর বিষ্ণুকে দিলে কি বিষ্ণু কি দেবে না কি? বিষ্ণু তো দেয় না, দে বিষ্ণু দে আর দেওয়া তো দূরে কাছে নিয়ে পালায় সব যা আছে। আমাদের বাংলায় একটা আছে না, যে করে আমার আস তার হয় সর্বনাশ, তার তার কাছে কেউ যাবে না। কিন্তু তারপর ভগবান বলছেন তবুও সে না ছাড়ে আমার আস আমি হই তার, সব বাঙালিরা জানে বাঙালিরা জানে এটা। এই হচ্ছে ভগবান দেব ভগবান আর দেবতার মধ্যে পার্থক্য। ভগবান যে যা চাইবে দেবে না, সে 10 বার চিন্তা করবে আমার ভক্তটা চাইছে এটা কি দেব কি না কি। হ্যাঁ আমা ভজে বিষয় মাগে এই বড় মূর্খ,
আমি বিজ্ঞান এর বিষয় কেন দেমু স্বচরণামৃত দিয়া এর বিষয় ভুলাই মু সুন্দর লীলা টাইম নাই ভুলবার জন্য নারদ মুনি এরকম একবার এটা রাজকন্যাকে থেকে বিবাহ করতে যাইছিল ভগবান বিষ্ণু কাছে গিয়ে বলছে আমাকে একটু সুন্দর করে দেন তো ভালো করে আমি স্বয়ম্বর যজ্ঞে যাবো এই কন্যা আমাকে বিবাহ করে ভগবান বিষ্ণু হাসছেন যে তোমার এই বুদ্ধি হলো কি করে তো ঠিক আছে তোমাকে আমি সুন্দর করে দিয়েছি হাত বুলিয়ে তো সারা শরীর সুন্দর হয়ে গেছে না নারদ দেখছে খুব তো ভালো সুন্দর আর স্বয়ম্বর যজ্ঞেতে গিয়েছে আর সে রাজকন্যা এসে সবাইকে দেখছে দেখে দেখে নারদমন কাছে এসছে তো মুখটা একদম ঘুরিয়ে নিয়ে গেছে হ্যাঁ তো নারদমন কি আমি অত সুন্দর তো আমাকে বরণমালটা দিল না রেগে উঠে পালিয়ে গেছে তো শিব দূতরা বসে আছে তো কী হলো নারদমন চলে এসেন কেন দেখো আমি অত সুন্দর আর আমাকে বরমান দিল না তখন তারা বলছে আপনি খুব সুন্দর তো আয়না তাকে দিয়েছে তো আয়না দেখেছে তা মুখটা বান্দরের মতন হয়ে গেছে তো এই যে ভগবান বিষ্ণুর কৃপা তো রেগে মেগে বৈকুণ্ঠে গেছে আরে বিষ্ণু ভগবান আমি তোমার অত বড় ভক্ত তুমি স্ত্রীকে নিয়ে আনন্দ করছ আর আমি বিবাহ করব আমি তোমাকে অভিশাপ দিচ্ছি তুমিও স্ত্রী বিরহ এরকম ভুগবে বিষ্ণু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তোমার কথাই হবে তখন ভগবান রাম রূপে এসেছেন তো ভগবান কীভাবে প্রতিদান কিন্তু লোকেদের ধৈর্য নাই ওদের ধৈর্য নাই হ্যাঁ তবুও সে না ছাড়ে আমার আশ আমি হই তার দাসের দাস ওদের ধৈর্য নাই তো এইভাবে কি বলছিলাম ওটা অন্যদিকে ঢুকে বললাম হ্যাঁ হ্যাঁ তো না বলছিলাম যে হিরণ্যকশিপু কিভাবে ব্রহ্মাকে বলছে দেখেছো আমি কি ঠকিয়ে দিলাম ব্রহ্মাকে হ্যাঁ তো ব্রহ্মা চলে গেছেন এদিকে হিরণ্যকশিপু তার সে শক্তি পেয়ে আর স্বর্গ মর্ত্য পাতাল সব জয় করেছে আর স্বর্গে গিয়ে সব দেবতাদেরকে স্বর্গের থেকে তাড়িয়ে সে যে ইন্দ্রপুরীকে দখল করেছে ইন্দ্রের আসনকে দখল করেছে চিন্তা করে দেখতে পারছেন আমরা দেবতাদের পূজা করছি তাদের একটু কৃপা পেলে ভালো থাকব দেবতাদের অবস্থা কি দেবতাদেরকেও ইন্দ্রপুরী ইন্দ্র দেবতাদের রাজা ইন্দ্রকেও পালাতে হয়েছে যেমন অসুরের আক্রমণ করে দেবতাদের অবস্থা কি হয় কে মনে আছে কি করে দেবতারা হ্যাঁ ঘাসের ঘাসে ঘাসের কি বলে ঝাড় আছে না তার পিছনে গিয়ে লুকিয়ে থাকে এই হচ্ছে দেবতাদের অবস্থা আমি আশা করি দেবতারা আমার অপরাধ নেবে না না আমার পিছনে লাগে বাবা দেবতারা না না যখন দেবতাদের এরকম বলা হয় না ব্রহ্মা শিবের তখন তোরা খুব আনন্দ পায় ও আমাদের প্রভু কত মহান যে আমাদেরকে পরাহত করে তো ব্যাপার আছে তখন এই কি করছে সে ইন্দ্রের প্রাসাদ সে প্রাসাদের বর্ণনা ভাগবতে দেওয়া হয়েছে কত সুন্দর মানে পৃথিবীতে এইরকম জায়গা নেই আর সেখানে হিরণ্যকশিপুকে বসে আছে স্বর্গ মর্ত্য পাতাল সবকে জয় করেছে বলছে আর ভগবান বলে কেউ নেই আমি ভগবান সেখানে যত মানে বিশ্বাবসু তম্বুর সব কি গন্ধর্বরা তারা এসে সব হিরণ্যকশিপুর মহিমা গান করছে একথা কে বর্ণনা করছে মনে আছে নারদমুনি বলছেন কথা যুধিষ্ঠির মহারাজকে তখন নারদমুনি বলছেন আরে গন্ধর্ব কি আমিও কি হিরণ্যকশিপুর মহিমা বর্ণনা করতাম তো সবাই তো সবাই যে হিরণ্যকশিপুই ভগবান আর কোনো ভগবান নাই সবাই জয়ধ্বনি দিচ্ছে জয় ভগবান হিরণ্যকশিপু কি তোমরা জয় দিচ্ছ তো হিরণ্যকশিপু এর আধিপত্য বিস্তার করছিল কিন্তু একটা ব্যাপার ওরা অসুর হলে কি হবে ওরা এক্সপার্ট ম্যানেজার ছিল হিরণ্যকশিপু শাসন করত দেবতাদেরকে সব ছুটি দিয়ে দিয়েছে তোমাদের অফিস ছুটি যাও অগ্নি দেবতা তোমার কোনো কাজকর্ম নাই তুমি তোমাকে স্টাইপেন্ট দেওয়া হলো রিটায়ার্ড তুমি অগ্নি কাজ করবে হিরণ্যকশিপুর কথা অনুসারে
বায়ু বহিবা হিরণ্যকশিপু কথা অনুসারে হিরণ্যকশিপু ইন্দ্র বৃষ্টিকে কন্ট্রোল হিরণ্যকশিপু বলবে যে তুমি দিনের বেলা বৃষ্টি করবে না লোক যাওয়া আসা করতে পারো রাত্রি বেলা বৃষ্টি হবে সব ঘুমাবার পরে সে রাত্রি বেলা বৃষ্টি হবে এই শহরে বৃষ্টি করবে না রাস্তা কাদা হচ্ছে ওই মাঠে গিয়ে বৃষ্টি কর কি মাঠে বৃষ্টি হবে চিন্তা করে দেখতে পারছ মানে কীভাবে নিয়ন্ত্রণ শক্তি তার মধ্যে ছিল এই নিয়ন্ত্রণ শক্তি দেখলে আমাদের চিন্তা করা উচিত অত বড় নিয়ন্ত্রণকারী লোক এক মুহূর্তে কী হলো খতম হয়ে গেল আর আমাদের মধ্যে কী নিয়ন্ত্রণ করার শক্তি আছে কিন্তু আমার অজ্ঞাতবশত একটু নিয়ন্ত্রণ শক্তি পেয়ে মনে করি ও ধরাটাকে সরা বলে মনে করি সরা মানে জানো সরা হ্যাঁ বাংলায় আছে সরা আছে না হাড়ির সরা আমাদের উড়িষ্যাতে আছে ধরাটাকে সরা বলে মনে করি হ্যাঁ একটু শক্তি তোমার এরকম মনে করি আর হিরণ্যকশিপুর মতন এক মুহূর্তে হ্যাঁ খতম হয়ে গেল আমাদের এইটা কিন্তু একটু চিন্তা করা উচিত না যে কী শক্তি আমার মধ্যে রয়েছে হ্যাঁ হিরণ্যকশিপু অত শক্তিশালী ছিল দেবতারা তো ওর সেবা করছিল দেবতারা চুপচাপ হয়ে বসেছিল আর তখন বসুন্ধরা তার ভয়েতে এরকম যে লোকেরা খেতে পেত না বৃষ্টি হতো না বসুন্ধরা ভয়েতে প্রচুর শস্য দিত ফল ফুল ভরে গিয়েছিল বৃষ্টি টাইমলি হতো সব ঋতুগুলো ঠিকভাবে কাজ করত সমুদ্র ভয়েতে কাঁপত সমুদ্র ভয়েতে কী করতো তার পত্নী নদীদের মাধ্যমে হিরণ্যকশিপুর কাছে সব রত্ন অলঙ্কার গিয়ে পৌঁছে দিয়ে আসত ভেট তার আধিপত্য কথা চিন্তা করলে দেখুন কীরকম প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল তো অত প্রভাবশালী ব্যক্তি থাকা সত্ত্বেও যেহেতু ভগবান ভক্ত ছিল না হরাব অভক্ত সে কুত মহৎগুণ চিন্তা করে দেখুন তো এখন আমাকে শর্টকাট করতে হবে যেহেতু মহারাজ আসবেন আর আধ ঘন্টা সময় আছে তো কি বলবো তখন হিরণ্যকশিপুর এই পুত্র সন্তান জন্ম হয়েছে হিরণ্যকশিপুর চারটে ছেলে জন্ম হয়েছে জানো চারটে ছেলের নাম মনে আছে প্রহ্লাদ আহ্লাদ সংহ্লাদ আর হ্লাদ প্রহ্লাদ আহ্লাদ সংহ্লাদ হ্লাদ কোন একটা পুরাণে আবার আমি পড়েছি এই চতুষ্কুমার না এই চার পুত্ররূপে জন্মলাভ করেছে হিরণ্যকশিপুর তার মধ্যে প্রহ্লাদ এই প্রহ্লাদের চরিত্র খুব শ্রেষ্ঠ প্রহ্লাদের আচরণ কালকে আমি বলছিলাম এই ছোটবেলা থেকে প্রহ্লাদের মধ্যে যে সমস্ত লক্ষণ দেখা দিয়েছে জান না এই শ্লোকটা কোথায় আছে সে ছোটবেলা থেকে হাস্যতি রোদতি উন্মাদ মতো নৃত্যতি পাগলের মতো নাচত হাসত কান্না করতো কখন চুপচাপ বসে থাকতো লোকে বুঝতে পারত না চরিত্র কীরকম কেন ভগবান স্বয়ং তাকে অত ভালোবাসতেন ভাগবত বর্ণনা করাচ্ছে যে ওটা শিশু কখন খায় কখন পায়খানা করে কখন শিশু কিছুই জানে না মা সব করে দে তো প্রহ্লাদ সেরকম চলে এতটা কৃষ্ণ চিন্তা মগ্ন থাকতো সে নিজে যে কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে জানতে পারত না ভগবান সে তার জন্য সব কিছু করে দিতেন শিশুকে মা যেরকম দেখে কখন চুপচাপ উদাসীন হয়ে বসে থাকে কৃষ্ণ নেই আর হঠাৎ কৃষ্ণকে দেখে আসছেন হ্যাঁ তার দিকে ছুটত হাসত কিন্তু লোকরা তো কৃষ্ণকে দেখতে পাচ্ছে না প্রহ্লাদ দেখে পাগল নাকি চলে গেলে কান্না করত প্রহ্লাদের এই চরিত্র ছিল তো এই প্রহ্লাদ তাকে গুরুকুলে পাঠানো হয়েছে তাকে গুরুকুল কত বছর বয়স ছিল পাঁচ বছর তো গুরুকুলে পাঠানো হয়েছে তখন শুক্রাচার্য বাহিরে গিয়েছেন ষণ্ড অমরকে তার দুই ছেলে পড়াশোনা করেছেন তো কিছুদিন দেখে তাকে গুরুকুল থেকে নিয়েছেন তার মা কয়াদু কয়াদু তাকে ভালোকে স্নান টান করে অলঙ্কার পড়ে ড্রেস পরে বাবার কাছে নিয়েছে একদা অসুর রাট পুত্রম অঙ্কম আরোপ্য পাণ্ডব পাণ্ডব যুধিষ্ঠির মহারাজ একদা অসুর রাট এই অসুর শ্রেষ্ঠ হিরণ্যকশিপু পুত্রম অঙ্কম আরোপ্য তার পুত্রকে অঙ্ক মানে কোলে বসিয়ে প্রপচ্ছ কথ্যতং বসছ মন্নতে সাধুজত ভবান প্রপচ্ছ মানে বল হে বসছ হে পুত্র তুমি বল মন্নতে সাধুজত ভবান তোমাকে কোনটা ভালো লাগে কোনটা শ্রেষ্ঠ বলে তুমি মনে কর সেটা বল
তো পাঁচ বছর বাচ্চা গুরুকুলে ছিল, হঠাৎ চলে এসেছে, তাকে আর হিরণ্যকশিপু চিন্তা করছে একে আর কি প্রশ্ন করব, একে বললি আমি তোমাকে কোনটা ভাল লাগে সেটাই বলো, যেটা ভাল লাগে। তো হিরণ্যকশিপু মনে করছে ছোট ছেলে তো, বলে বাবা আমাকে চকলেট খুব ভাল লাগে, বাবা আমাকে লড্ডু ভাল লাগে, এরকম ওটা উত্তর আশা করছিল, এটা শুনলে খুব খুশি হতো। কিন্তু প্রহ্লাদ মহারাজ তো সেইরকম বাচ্চা নয়। প্রহ্লাদ মহারাজ বলছেন, তৎ সাধু মন্যে অসুরবর্জ দেহিনাং সদা সমুদ্বিগ্ন ধিয়াং অসদগ্রহাত হিত্বা আত্মপাতম গৃহম অন্ধকূপম বনম গতোচত হরিম অর্চয়েত। তো বাবাকে বলছে, তৎ সাধু মন্যে অসুরবর্জ দেহিনাং, অসুরবর্জ হে অসুরশ্রেষ্ঠ, তো বাবাকে বলছে হে অসুরশ্রেষ্ঠ তৎ সাধু মন্যে, আমার মনে হয় এইটাই ভালো, এইটাই শ্রেষ্ঠ। কার জন্য? না দেহিনাং, দেহধারী জীবের জন্য, যারা সদা সমুদ্বিগ্ন, সবসময় উদ্বিগ্নের মধ্যে থাকে। কেন? না ধিয়ান অসৎগ্রহাত, এই অসৎ শরীরের কথা চিন্তা করতে করতে সবসময় উদ্বিগ্ন মধ্যে থাকে। তাদের জন্য ভালোটা কি? তাদের জন্য ভালো হচ্ছে হিত্বা পরিত্যাগ করতে হবে। কি পরিত্যাগ করতে হবে? না আত্মপাতম গৃহম অন্ধকূপম, এই অন্ধকূপ রূপক গৃহ যেখানে আত্মার শুধু পতনই পতন হয় তাকে পরিত্যাগ করে বনম গতজত হরিম অর্চয়ে, ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে গিয়ে হরি অর্চনা করা, এটাই শ্রেষ্ঠ, বিষ্ণু আরাধনা করা শ্রেষ্ঠ। হিরণ্যকশিপু শুনে খুব খুশি হয়ে গেল, খুশি হল, হ্যাঁ খুব রাগ করল, রাগ করল না, রাগ করল না, সে রাগ করল, সে হাসছে, এরকম কেয়ার করছে, ছোট বাচ্চা, হ্যাঁ একে কে কি শিখিয়ে দিয়েছে একটা। হিরণ্যকশিপু মনে করছে যে আমার ছেলেদেরকে এই কোনো বৈষ্ণব এসে একে দুর্বুদ্ধি দিয়েছে, হ্যাঁ তো তখন ও বেশি রাগ করে না, তখন বেশি রাগ করে না, ষণ্ডমরকে বলছে কি হাসছে, বলছে কে কে হ্যাঁ দুর্বুদ্ধি দিয়েছে, ঠিক আছে ষণ্ডমর গোটা কাজ কর, হ্যাঁ ষণ্ড এরা কোথা থেকে বুঝল জানলো গুলো, আমার তো এগুলো শেখায় না, ইয়ে ইস্কন ভক্তরা ঢুকে পড়েছে মনে হয়, এরা ছাত্র সমাজ সৃষ্টি করেছে, ছাত্র সমাজের মাধ্যমে সব গিয়ে গিয়ে স্কুল স্কুলে দুর্বুদ্ধি দিচ্ছে, ঠিক আছে আমি পাহারা রেখে দেবো, আমার পাহারা দিয়ে দেবো, সিকিউরিটি দেবো যেন না ঢুকতে পারে। তখন ষণ্ডমরকে ওর প্রহ্লাদকে নিয়ে গেছে, তো নিয়ে গিয়ে তাতে খুব ভালো করে বোঝাচ্ছে, আরে সব ছেলেরা কত ভালো দেখো, তোমাদের দুর্বুদ্ধি কোথা থেকে আসলো, তোমরা কেউ বিষ্ণু ভগবানকে পূজা করছ? আর প্রহ্লাদ মহারাজ ষণ্ডমরকের কথা শুনবে কি? তাদেরকে ভাগবত কথা শুনিয়ে দিয়ে শোনাচ্ছে বসে বসে। তো ষণ্ডমরকে বলছে, অরে অনিয়তাং বেত্র, বেদটা কোথায় আনো তো, হ্যাঁ এদের ভালো করে শাসন করতে হবে। তো বিভিন্নভাবে বুঝে টুঝে আরেকবার নিয়ে এসেছে বাড়িতে, হ্যাঁ এবার যখন বাড়িতে নিয়ে এসেছে হিরণ্যকশিপু আবার কোলে টোলে বসিয়ে প্রথমবার প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, কি প্রশ্ন জিজ্ঞাসা করেছে, কি প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তোমাকে কোনটা ভালো লাগে? তো এবার হিরণ্যকশিপু চিন্তা করছে, আমি একে বললাম তোমাকে কোনটা ভালো লাগে, একটা অজব প্রশ্ন উত্তর দিল, উত্তর দিয়েছে, এবার তোমাকে কোনটা ভালো লাগছে বলছে না, এবার বলছে কি তোমার গুরু যেটা শিখিয়েছে তার মধ্যে কোনটা ভালো বলো, তার মধ্যে কোনটা শ্রেষ্ঠ সেটা বলো, কেননা ও তো জানে গুরু তো শিখাবে না বিষ্ণু ভক্তি, ষণ্ডমর্গ শিখা, তোমার গুরু যেটা শিখিয়েছে তার মধ্যে কোনটা ভালো? তখন প্রহ্লাদ মহারাজ এবার কি উত্তর দিচ্ছে, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাসম সক্ষম আত্মনিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তিশ্চেতন বলক্ষণ ক্রিয়তে ভগবতী অধা তৎমন্যে অধীতম উত্তমম, তৎমন্যে অধীতম উত্তমম, তৎমন্যে মানে সেটাই আমার মনে হয় অধীতম উত্তমম, সেটি সমস্ত অধ্যয়নের মধ্যে সেটাই শ্রেষ্ঠ। কোনটা শ্রেষ্ঠ? না শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম আদি, এই যে নববিধা ভক্তি ইতি পুংসার পিতা বিষ্ণু ভক্তিশ্চেত নবলক্ষণ, এই নবলক্ষণ বিশিষ্ট যে নববিধা ভক্তি ক্রিয়তে ভগবতী অধা, এটাকে যদি কেউ করে
তাহলে সে ভগবানকে ক্রয় করতে পারবে, কিনতে পারবে, তাই ভগবত ভক্তিটাই শ্রেষ্ঠ, নবেদ ভক্তি। এবার হিরণ্যকশিপু কি হাসল? হ্যাঁ, রেগে গিয়েছে। কার উপরে রেগে গিয়েছে? ষণ্ডামর্গের উপরে। আরে আমি তো সিকিউরিটি রেখেছি, আর এই এই বুদ্ধি কোথায় থেকে? না না, আমার তো সেখানে, আমি তাকে বললাম তোর গুরুর কাছ থেকে শুনে সেটা বলল। তো প্রহ্লাদ প্রহ্লাদ মহারাজ কোন গুরুর কাছ থেকে শুনেছে? আর ওর আসল গুরুর কাছ থেকে শুনে সেটা বলেছে। তো ষণ্ডামর্গের অবস্থা খারাপ। না না, আমার তাকে কে শিখায় না? ষণ্ডামর্গ বলছে, না না, আমরা তাকে শিখায় না। তখন হিরণ্যকশিপু একটু করুণা করে হন, আর তো শাস্তি না দিয়ে তখন প্রহ্লাদ দিকে ঘুরেছে। তাকে এই তুমি কুলরে কুলর কুল নাশক কুল ঘাতক, তুমি একটা কাটা যেরকম চন্দন বৃক্ষের মধ্যে একটা মানে কুড়ালের মতন বিভিন্ন প্রকার তিরস্কার করছে। তাকে তিরস্কার করে বলছে যে আরে প্রহ্লাদ, তোমার তো গুরু কাজ তোমাকে বলে না, তুমি তো বাহিরে কেউ যাচ্ছে না, এখান থেকে কেউ বলে না, তুমি কোথা থেকে এগুলো জানলো, কোথা থেকে শিখেছ? তুমি কি নিজের থেকে জানো না তোমাকে কেউ কেউ বলেছে? তার উত্তরে প্রহ্লাদ মহারাজ বলছেন, মতির না কৃষ্ণ পরত সত বা মিথ অভিপদ্যতে গৃহব্রতানং অদান্ত গোভি বিশতাম তমিশ্রম পুনঃ পুনচর্বিত চর্বনানাং। বাবা, মতির ন কৃষ্ণ পরত সতবা, নিজের চেষ্টায়ও হবে না, পরের কাছ থেকে শুনে হবে না, মতি কৃষ্ণের দিকে মতিগতি নিজের চেষ্টা হবে না, পরের কাছ থেকে শুনে হবে না, বুঝতে পারছ? নিজে চেষ্টা করলেও হবে না, পরের কাছ থেকে। মতির ন কৃষ্ণ পরত সতবা মিথ অভিপদ্যতে, এই দুটোর দ্বারাই হবে না। গৃহপ্রতানাং, যারা গৃহব্রতী, অদান্ত গোভি, অদান্ত গোভি, গো মানে ইন্দ্রিয়, যাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নাই, অদান্ত গোভি বিশতান্ত মিশ্রম, তারা ভিতরে অন্ধকার গভীর অন্ধকার মধ্যে প্রবেশ করবে। পুনঃ চর্বিত চর্বনানাং, তারা বারম্বার চর্বিত বস্তুকে এই বিষয় সুখকে চর্বন করে আবার সেই বিষয় সুখের পিছনে দৌড়াবে, তাদের দ্বারা হবে না। কেন না? তারা জীবনের আসল স্বার্থ কি জানে না। নতে বিধু স্বার্থ গতিমিহি বিষ্ণু দুরাশয়া যে বহি অর্থ মানে না, নতে বিধু স্বার্থ গতিমিহি বিষ্ণু, জীবনের আসল স্বার্থটা কি? ভগবান বিষ্ণুকে লাভ করা, তারা জানে না। দুরাশয়া যে বহি অর্থ মানে না, তাই সেই দুরাশিরা, সেই দুরাশিরা কি করছে না, বহি অর্থ মানে না, বাহ্যিক বস্তুকে, এই ভৌতিক বস্তুকে জীবনের আসল অর্থ বলে মনে করেছে। জীবনের অর্থ কি জানে না, জীবনের স্বার্থ কি জানে না, তাদের অবস্থাটি কি না, অন্ধা যথা অন্ধের উপগীয়মান তে অপি ঈশতন্ত্রায় উরুদম নিবদ্ধা। একটা অন্ধ যদি আর একদল অন্ধকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, তারা যেরকম সবাইকে গাড্ডার মধ্যে পড়বে, ঠিক সেইভাবে সবাই এখানে তে অপি ঈশতন্ত্রায় উরুদম নিবদ্ধা, সবাই ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হয়, উরুদামনি সেই অত্যন্ত শক্ত রজুর দ্বারা তা বদ্ধ আছে, তাহলে তারা কী করে কৃষ্ণকে জানবে? তো এখন হিরণ্যকশিপু চিন্তা করছে, এই তো উদ্ভট একটা প্রশ্ন, কারোর কাছ থেকে শুনেও হবে না, নিজের চেষ্টাও হবে না, দুটোর তো হবে না, তাহলে কী করে হবে? আপনারা কি মনে করছেন, শুনলে কি হবে, চেষ্টা করলে? আর আমরা তো শুনলে হবে মনে করি, নিজের চেষ্টা করলে তো হবে না, না কি করে হবে, চেষ্টা না করলে কি হবে, না শুনলে কি হবে, শুনতে হবে, চেষ্টা করতে হবে, তা সত্ত্বেও হবে না, তাহলে কি একটা অপেক্ষা করছে? হ্যাঁ, ভগবানের কৃপা, তাই না? কিন্তু না, ভগবানের কৃপা হলে হবে না। ভগবান এখনই প্রহ্লাদ মহারাজ, তোমার স্পেকুলেশন না করে প্রহ্লাদ মহারাজ কি বলছে না, প্রহ্লাদ মহারাজ বলছেন যে ন এসাং মতি উরুক্রমাঙ্গ্রি স্পৃশতি, এদের কাউদের মতিগতি উরুক্রম মানে ভগবানের অঙ্গ্রি মানে চরণকমলকে স্পর্শই করতে পারবে না। ন এসাং মতি উরুক্রমাঙ্গ্রি স্পৃশতি অনর্থ উপগম যদার্থ, যেপর্যন্ত অনর্থগুলি দূরীভূত হয়
হৃদয় অর্থ প্রকাশিত না হয়েছে হবে না, এটা কীরকম হবে না? মহিয়সং পদ রজাভিষেকম নিষ্কিঞ্চনানাং না বৃণীত যাবত, যাবত মানে যতক্ষণ মহিয়সং পদ রজাভিষেকম শুদ্ধ ভক্তদের মহাজনদের চরণধূলি আমার নিজেকে অভিষিক্ত না করেছি, শুদ্ধ ভক্তের কৃপা না পেয়েছি, ততক্ষণ নিষ্কিঞ্চনানাং নিষ্কিঞ্চন ভক্ত যারা সব কিছু ভগবানের জন্য উৎসর্গীকৃত করেছে তাদের চরণ রজ দ্বারা যতক্ষণ আমরা নিজেকে অভিষিক্ত না করেছি ততক্ষণ মতির ন কৃষ্ণ পরত সতবা, এই মতিগতি ভগবান কৃষ্ণের দিকে হবে না। কৃষ্ণের কৃপাতে কৃষ্ণ ভক্তি হয় না, ভক্তের কৃপাতে এই কৃষ্ণ ভক্তি হয়। বাবা তুমি কি ভক্তের চরণ ধুলি নিয়ে নিজেকে অভিষিক্ত করবে? তোমার দ্বারা হবে না, এটা তোমার মতিগতি এদিকে হবে না। তো এইরকম যখন প্রহ্লাদ বাবাকে জ্ঞান দেওয়া শুরু করে দিয়েছে, তখন সে এইটুকু ভাষা আমাকে জ্ঞান দেওয়ার শুরু করে দিয়েছে, এবার হিরণ্যকশিপু একদম রেগে গেছে, এরকম রেগে গেছে তাকে তুলে একদম মানে মাটিতে ফেলে দিয়েছে। হ্যাঁ, এ কুলাঙ্গার আমার ঘরে, এটাকে এক্ষুনি একে মেরে ফেল, ও সিদ্ধান্ত নিয়েছে। ইয়ে আর এখানে হ্যাঁ বাঁচবার যোগ্য নয়, আমাকে জ্ঞান দেওয়া শুরু করেছে। তখন বিষ্ণুপুরাণে বর্ণনা করা আছে, আপনারা ভালো করে পড়বেন বিষ্ণুপুরাণে। তো যখন অসুরেরা ছিল, অসুরদের কাছে মারবার জন্য, তখন অসুরেরা কী করেছে, সব অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, তীক্ষ্ণ অস্ত্র নিয়ে এসে তখন প্রহ্লাদকে খুব মারতে শুরু করছে। আর প্রহ্লাদ তখন ভগবানের ধ্যান করছে, আর যত অস্ত্র মারছে সে অস্ত্র ভেঙে যাচ্ছে, সে বাঁকা হয়ে যাচ্ছে, একটা তার গায়ে ঢুকছে না। তখন প্রহ্লাদ কী ধ্যান করছে জানেন? কার মনে আছে? হ্যাঁ, কখন তো আগুনে ফেলে দিয়েছে, কখন উপর থেকে ফেলে দিয়েছে, কোন সাপের নিচে ফেলে দিয়েছে, প্রতিটা বিপদের সময় ভগবান ভগবানের এক একটা নাম আপনার বিষ্ণুপুরাণে দেখবেন, কোথায় অনন্ত, কোথায় কৃষ্ণ, কোথায় জনার্দন। হ্যাঁ, তো তখন ভগবানকে ধ্যান করে, ও কি ধ্যান করছে তার প্রসেসটা বর্ণনা করা হয়েছে। ও ধ্যান করছে, হে ভগবান আপনি, ভগবান বিষ্ণু আপনি আমার মধ্যে আছেন, আপনি আপনি অস্ত্রের মধ্যে আছেন, আপনি অসুরদের মধ্যে রয়েছেন, এরকম চিন্তা করে সমস্ত বিষ্ণুময় করে দিয়েছে। তো আমি বিষ্ণু, অস্ত্র বিষ্ণু, সব তো বিষ্ণু, তো মারবে কে কাকে? তো এটাকে অহংগ্রহ উপাসনা বলা হয়। এই ভগবানের এরকম ধ্যান করে, আমি ভগবান থেকে অভিন্ন, এরকম একটা ধ্যান করে সব অস্ত্র তো সব ভেঙে পড়েছে। তখন কী করবে? তো মরল না। তখন হিরণ্যকশিপু তো তখন ত্রিভুবন শাসন করত, তখন কী করেছে, নাগলোক থেকে নাগদেরকে ডেকে নিয়ে এসছে। সে কীরকম লুব্ধক, অন্ধক, কন্ধক সব নাম, সে তক্ষকের মতন সাপ। হ্যাঁ, সেই সাপরা সে কামুড়াবে কাকে, কেউ মরবে তা নয়। তো মুখ থেকে আগুন বেরোয়, আগুন তো দূরে থাকুক, সে পাশ দিয়ে যাবে, মারা যাবে। যেমন কালীয় নাক ছিল না, কালীয় কাউ কামুড়ায়, হ্যাঁ সে অত বিষাক্ত ছিল, সে জলটাই বিষ হয়ে গেছিল। হ্যাঁ, উপরে যদি পাখি উড়ে যেত তারা পড়ে মরে যেত। এইরকম শক্তিশালী সাপ নিয়ে এসে ডেকে নাগলোক থেকে, তারা এসে সব প্রহ্লাদকে কামুড়াচ্ছে, দংশন করছে। প্রহ্লাদ কিচ্ছু চিন্তা নেই, ভগবানের ধ্যান করছে। তারা কামুড়াতে কামুড়াতে হাঁপিয়ে পড়েছে, সব দাঁতগুলো ভেঙে গিয়েছে, মণিগুলো নিষ্প্রভ হয়ে গেছে, রক্ত বমি করতে শুরু করছে। ও আমাদের দ্বারা হলো না, হিরণ্যকশিপু ভাগো ভাগো, তোমার দ্বারা হবে না। তখন হিরণ্যকশিপু দিগ্গজদেরকে নিয়ে এসেছে। দিগ্গজ মানে কি? একটা একটা হাতি পাহাড়ের মতন, হ্যাঁ, তাদের পায়ের নিচে ফেলে দিয়েছে। তারা পা দিয়ে সে প্রহ্লাদকে দলছে, আর দুটো বড় বড় হাতি তার দাঁতের মাঝে প্রহ্লাদকে রেখে তাকে চাপাচ্ছে। হ্যাঁ, প্রহ্লাদ ভগবানের ধ্যান করছে, দাঁত দিয়ে চাপাচ্ছে, প্রহ্লাদ মরবে কি, দাঁতগুলো সব ভেঙে গেছে। তখন বলছে, এই ভাগা ভাগা, তোমাদের দ্বারা হবে না। তখন হিরণ্যকশিপু বলছে, ঠিক আছে, কেউ মারতে পারছে না, যে আগুন জ্বালিয়ে দাও। তো বড় কাঠের ব্যবস্থা করেছে, কাঠ জমিয়েছে, আগুন জ্বালিয়েছে। তো আগুন জ্বালিয়ে কী করেছে, তখন আগুনের মধ্যে ফেলে দিয়েছে। তো আগুনের মধ্যে ফেলে দিয়ে হিরণ্যকশিপু মনে করছে, হ্যাঁ এইবার পড়ে মরবে, হ্যাঁ এবার পড়ে মরবে। তখন সে কিছু আগুন থাকার পরে প্রহ্লাদ বলছে, বাবা
খুব ঠান্ডা লাগছে এখানে আমাকে অগ্নিদেবতা তাকে আশ্রয় দিয়ে রেখেছেন হ্যাঁ ভগবানের ভক্ত হ্যাঁ অগ্নিদেবতা আশ্রয় দিয়ে রেখেছেন তুমি বেরিয়েছে হ্যাঁ তুমি এখনো বেঁচে আছো এখানে যতবার বেরোতে তখন বুঝাচ্ছে হ্যাঁ হিরণ্যকশিপু তুমি এবার আমার কথা শোনো আমি তোমাকে আরো কষ্ট দেব না তখন হিরণ্যকশিপু বলছে হ্যাঁ যারা তুমি কেন ভয় পাচ্ছ আমি তোমাকে অভয় দিচ্ছি আমি তোমাকে রক্ষা করব তখন বলছে আরে তুমি কার বলে এত শক্তিশালী হয়েছ আরে বাবা তোমাকে তুমি যার বলে এত শক্তিশালী হয়েছো তার বলে আমিও শক্তিশালী হয়েছি আরে তোমার কোনো ভয় নাই আমি তোমার তুমি কে বাঁচাবো আমাকে আর ও আরও খেপছে মানে এরকম কথা বলছে হিরণ্য কিছু আরও খেপে যাচ্ছে তারপরে কী করছে এবার তার কুক যে রান্না করে ডেকেছে তাকে বলে যে কে ওই হল হল বিষ তার খাওয়াতে দিয়ে দাও বিষ দিয়ে দিয়েছে আর যখন প্রহ্লাদ কাছে নিয়ে এসছে সে ভগবানকে অর্পণ করেছেন আর ভগবান সব বিষ জীর্ণ করে দিয়েছেন আর বিষ খেয়েও মরছে না এভাবে বিভিন্ন উপায় দেখে উপর থেকে ফেলছে শেষে ব্রাহ্মণরা বলছে না না হিরণ্যকশিপু এটা তো আপনার ছেলে কেন অতকে কষ্ট দিচ্ছ এইবার একটা লাস্ট চান্স আমরা একে নিয়ে গিয়ে বুঝাই টু যাই এইবার যদি ও না বুঝে তাহলে আমরাটা ভূত সৃষ্টি করবো কৃত্যা সৃষ্টি করব এ কৃত্যাকে মেরে ফেলবে লাস্ট চান্স দেওয়া হলো তারপরে ওকে নিয়ে গেল ব্রাহ্মণরা বুঝাচ্ছে আর ব্রাহ্মণরা একে একে বুঝাবে এ কি সহজ মাল আসে নাকি ই আবার বুঝাতে শুরু করেছে তো ব্রাহ্মণের রেগে মেগে এর দ্বারা হবে না তখন তারা সব মন্ত্র পাঠ করে এটা ভীষণ ভয়ঙ্কর কৃত্যা সৃষ্টি করেছে তো কৃত্যাকে বলছে তুমি প্রহ্লাদকে মারো কিন্তু কৃত্যার সিস্টেমটা কি যারা দোষীদেরকে মারবে কৃত্যা দেখছে এর তো দোষ নেই একে মারবে কী করে তো একাই মারবার পরপরই হতে সমস্ত ব্রাহ্মণদেরকে মেরে ফেলেছে সমস্ত ব্রাহ্মণদেরকে যখন মেরে ফেলেছে প্রহ্লাদ দেখ সব ব্রাহ্মণরা মরে গেল প্রহ্লাদ কান্না করতে শুরু করেছে হে ভগবান হে প্রভু এই ব্রাহ্মণদের কেন মরে গেল কারণ আমার তো ব্রাহ্মণদের কোনো বিদ্বেষ নাই তো প্রহ্লাদ মার এইরকম একটা ভাবের পরাক্রম দেখিয়েছেন যে নিরপেক্ষতা আবার ভগবান কী করেছেন সমস্ত ব্রাহ্মণদেরকে আবার জীবনদান দিয়েছেন তখন সমস্ত ব্রাহ্মণরা তার ছেলেকে নিয়ে বাবার কাছে সব বৃত্তান্ত বলছেন এই তোমার ছেলের ঘটনা আছে এটাই ব্যাপার হ্যাঁ তো এইভাবে বিভিন্নভাবে আক্রান্ত করছে আসলে প্রথমে হিরণ্যকশিপু বারম্বার পাঠিয়ে গুরুকুলে চেষ্টা করছিল তারপরে প্রহ্লাদ কী করেছে একবার ষণ্ডম্বর কাছে দেখছে প্রহ্লাদ মহারাজ কী করছে সে গুরুকুল বাচ্চাদেরকে ভাগবত শেখানো শুরু করে দিয়েছে তাদেরকে আবার একদিন নিয়ে এসে হরিনাম করে নৃত্য করছে তখন ষণ্ডম্বর কিছু এর এতে সর্বনাশ হলো ইয়ে তো যা গোল্লায় গিয়েছে গিয়েছে আর সবাইকেও তাই করে নষ্ট করবে তখন এসে হিরণ্যকশিপুকে বলছে ইয়ে ছেলেকে আর আমার গুরুকুলে নেওয়া যাবে না ইয়ে তো নষ্ট হয়েছে আর অন্য ছেলেদেরকেও নষ্ট করছে তখন হিরণ্যকশিপু রেগে মেগে এইসব বিভিন্ন আক্রান্ত করছে কখন সাপের কাছে ফেলে দিচ্ছে আগুনে ফেলে দিচ্ছে জলে ফেলে দিচ্ছে তা কোনো মতেই মরছে না তো একবার হিরণ্যকশিপু জিজ্ঞাসা করছে আরে না হিরণ্যকশিপু কাছে না না অসুরেরা মানে জিজ্ঞাসা করছে অসুরেরা আরে তুমি কেন মরছ না হ্যাঁ তুমি আমার অত চেষ্টা করছি তোমার মর তুমি যদি না মর আমাকে আবার শাস্তি দেবে তোর কেন মরছ না তুমি প্রহ্লাদ মহারাজ হাসছে তা আমরা কী করে মরবো আমি কী করে মরবো তোমরা আমাকে হ্যাঁ কি সাপের কাছে ফেলে দিচ্ছ সাপে আমি কী করে মরবো হ্যাঁ আর এই সাপ তো হচ্ছে আমার বাবার শয্যা শ্রীনগরসু বাবাকে ভগবান বিষ্ণু বিষ্ণু কোথায় শুয়ে থাকেন অনন্ত শেষের উপরে তো আমার বাবার শয্যা এই আমাকে মারবে কী করে আর তোমার আমাকে বিষ দিচ্ছ এই বিষ কী করে আমাকে মারবে বিষ আমার কি বল কি বিষ আমার মামা আর তোমার মামা হলো কী করে না আমার মার ভাই তোমার মাকে আমার মা লক্ষ্মী দেবী তো বিষ তোমার মামা হবে কি আমার মার ভাই হলো কী করে আমার মা জন্ম হয়েছে সমুদ্র থেকে সমুদ্র মন্থন সময় লক্ষ্মী দেবী আর বিষও জন্ম হয়েছে সে সমুদ্র থেকে ভাই বোন হয়েছে এরা দুজন মার ভাই হলো আমার মামা হলো তো মামা কী করে আমাকে মারবে তা তোমরা আমাকে আগুনে ফেলে দিচ্ছ তো আগুন আমি কী করে মারবো এই আগুন তো আমার বাবার মুখ আগুন তোমার বাবার মুখ হলো কী করে না আমার বাবা আছে বিষ্ণু আর বিষ্ণুকে দা খাওয়া না হয় কী দিয়ে
আগুন তো আহুতি দিয়ে। এই হচ্ছে ভক্তের বিচার। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেব স্ফূর্তি, সবসময় ভগবানের স্ফূর্তি, ভগবানের স্ফূর্তি। তো এইভাবে ভক্ত প্রহ্লাদ কত নিষ্ঠা, কত আক্রান্ত হয়েছে, তা সত্ত্বেও ভগবান বিষ্ণুকে ছাড়তে পারছে না। অত বড় ভক্ত হয়ে গেল, এ বাপ আর বেটা, পিতার পুত্র, কত বিরাট ডিফারেন্স। হ্যাঁ, এ নর্থ পোল আর সাউথ পোল, হ্যাঁ, মানে সব থেকে শ্রেষ্ঠ অসুর আর ছেলে হলো সব থেকে শ্রেষ্ঠ। তো অত বড় অত বড় অসুরের ছেলে অত বড় ভক্ত হয়ে গেল। তোমাদের বাংলা একটা কি আছে না, বাপ কা বেটা সেবাই কা ঘোড়া, কুচ নাই তো থোড়া থোড়া, কি আছে না, তো থোড়া থোড়া তো হবে, তো থোড়া থোড়া বি নাই, একদম এক্সট্রিম। অত বড় অসুরের ছেলে অত বড় ভক্ত হলো কি করে? এই সম্পর্কে আমি তিনটে কারণ দেব। তো ভাগবত বর্ণনা করছেন, এই তার সহপাঠীরা জিজ্ঞাসা করছে প্রহ্লাদকে, যে প্রহ্লাদ তুমি এগুলো সব শুনলো কোথা থেকে? অত গুরুদেব তো বলে না, বাইরের কেউ এখানে আসে না, আর তুমি বাড়িতে গেলে তোমার বাড়িতে যে অবস্থা সেখান থেকেও যেতে পারবে না, তুমি জানলে কোথা থেকে? তখন প্রহ্লাদ মহারাজ বলছেন, যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখন আমার বাবা একবার তপস্যা করতে গিয়েছেন, আর দেবতারা সেই সুযোগ নিয়ে এই অসুরদেরকে আক্রমণ করে আমার মাকে চুরি করে নিয়ে যায়, তখন মার গর্ভে ছিলাম। তখন ইন্দ্র মাকে যখন চুরি করে নিয়ে যাচ্ছিল, তখন নারদ মুনি এসেছেন, নারদ মুনি বলছে, আরে রে রে ইন্দ্র, এ কী করছ, তুই পরের নারীকে হরণ করছ? তখন ইন্দ্র বলছে, না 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 না, আমি নারী হরণ করছি না, আমি একে নিজেছি কেন, না এর পেটের মধ্যে একটা বাচ্চা আছে, এ অসুয়ের বাচ্চা, এর বাবা তো আমাদের অবস্থা খারাপ করেছে, ইয়ে জন্ম হলে আরও খারাপ করবে অবস্থা, তাই এ জন্ম হওয়ার পরে আমি ওকে মারব। দেখ কীরকম বিচার, ও শত্রু কিন্তু অপেক্ষা করছে জন্ম হলে মারব, কিন্তু বর্তমান কলিযুগে কী অবস্থা, তো শত্রু নয়, তোমার ছেলে মেয়ে তোমার গর্ভে বসে আছে, কিছু অপরাধ করে না, তাতেও মা রাখি করছে, সব গর্ভপাত করে দিচ্ছে, কি বিরাট পার্থক্য। হ্যাঁ, কীরকম অসুর, হ্যাঁ এই কলেজে কীরকম অসুরের বুদ্ধি। তখন ইন্দ্র কী করেছেন, নারদ মুনি ইন্দ্রকে বলছে, না না তুমি ওকে দিয়ে দাও, আমি আশ্রম রাখবো, কেননা এর গর্ভে মহাভাগবত প্রহ্লাদ রয়েছে। প্রহ্লাদ মহারাজকে নিয়ে তখন ইন্দ্র কী করেছেন, এই নারদ মুনি আশ্রমে রেখেছেন। প্রহ্লাদ মহারাজ বলছেন, নারদ মুনি আশ্রমে রেখে মাকে সব ভাগবত পাঠ শুনিয়েছিলেন, আর মার গর্ভে থেকে আমি সব শুনেছি, তো তুমি তো সব শুনেছো, তোমার মা তো সব শুনেছে, তো মার কিছু হলো না কেন? ও মহিলা তো শুয়ে পড়েছিল মনে হয় তখন, না না শুয়ে পড়েছে বলে না, বলে মহিলা বলে মনে রাখতে পারে না, কিন্তু আমি মনে রেখেছি। তো এখন প্রশ্ন আসবে, তার উত্তর হবে যে প্রহ্লাদের কপালে হলো, কয়েদের কপালে হলো না কেন, কয়েদের তো শুনেছে প্রহ্লাদ তো শুনেছে, হ্যাঁ তো সেই জন্যই আমি বিষ্ণু ভক্ত হয়েছি। তো প্রহ্লাদের কপাল হলো কেন? তো নরসিংহ পুরাণে বর্ণনা করা হয়েছে, একজন মহারাজ বলছিলেন যে প্রহ্লাদ অত সৌভাগ্য হয়ে গেল যে মা পেটে আছে তাতে আসি সাধুসঙ্গ পেয়ে গেল, নারদ মুনির কাছে ভাগবত কথা শ্রবণ করলো, এ সৌভাগ্যটা হলো কী করে? তার সম্পর্কে বলা আছে যে একবার এই হিরণ্যকশিপু তপস্যা করছে, আর হিরণ্যকশিপু তপস্যাতে সব দেবতারা ভয় পেয়ে গেছে, এরকম যদি তপস্যা করে তার অবস্থা খারাপ, এর তপস্যাটাকে ভঙ্গ করতে হবে। তখন মিটিং করছে, তো নারদ মুনি বলছেন আমি গিয়ে তপস্যা ভঙ্গ করে দেব। তো কী করবে? তো নারদ মুনি আরেকজনকে, আমি জানি না, তারা দুজন, হ্যাঁ তারা দুজন দুটো পাখি রূপ ধারণ করেছে, পাখি রূপ ধারণ করে যেখানে হিরণ্যকশিপু বসে তপস্যা করছে, ওম ব্রহ্মায় নমঃ ওম ব্রহ্মায় নমঃ ওম ব্রহ্মায় নমঃ, তখন এরা পাখি রূপ ধারণ করে সেখানে গিয়ে তার কানের কাছে বলছে ওম বিষ্ণুবে নমঃ ওম বিষ্ণুবে নমঃ ওম বিষ্ণুবে নমঃ, আর ও তো বিষ্ণু নাম শুনতেই পারে না। হ্যাঁ, আমি গিয়েছিলাম বদ্রীনাথ, সেখানে একটা কর্ণঘণ্ট অসুর আছে, কর্ণঘণ্ট মানে সে বিষ্ণু নামকে অত বিতস্পৃহ, সে বিষ্ণু নাম নাম না শুনে দুটো ঘণ্টি ঝুলিয়ে রেখেছে, আওয়াজ করে বিষ্ণু নাম যেন না শুনি আমি, এরকম অবস্থা। তো হিরণ্যকশিপু বিষ্ণু নাম শুনে সঙ্গে সঙ্গে রেগে গিয়েছে,
কেসে বিষ্ণু নাম বলছে এখানে, ক্রোধ এসে গেল, তপস্যা ভেঙে গেল, বুঝতে পারছ? এই অসুররা হ্যাঁ ক্রোধ সবকে নিয়ন্ত্রণ করে তপস্যা করে, তপস্যা সিদ্ধি পেলে ভালো ভোগ করব, তো তপস্যা তো ভেঙে গেল, আবার নিয়ন্ত্রণ করে তপস্যা করতে চেষ্টা করছে আর তপস্যা হচ্ছে না। আর হিরণ্যকশিপু তো পুরো গীতা ভালোভাবে জানে, তো চিন্তা করছে যে ক্রোধটা আসলো কোথা থেকে, আমার তো কোথা থেকে ক্রোধ আসে? ধ্যায়তে বিষয়ান পুংসা সঙ্গস্থে সু উপজায়তে সংঘাত সমঞ্জায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। তাহলে কাম ভাবটাকে আমার একটু থামাতে হবে, তাহলে ক্রোধটা থামবে, নাহলে হবে না। তখন সঙ্গে সঙ্গে সে কী করেছে, তপস্যা ছেড়ে বাড়িতে গিয়ে কয়াদুর সঙ্গ করেছে, কেন কাম থেকে ক্রোধ আসছে, কাম প্রশমিত হলে ক্রোধ কমে যাবে। আর যখন কয়াদুর সঙ্গে করছে তখনও ওই যে পাখি বলেছে, আর সে তো অর্ডিনারি পাখি নয়, নারদ মুনি ওম বিষ্ণুবে নমঃ, ওই ওম বিষ্ণুবে নমঃ ও কানে সেটা চলছে, এটা সেই বিষ্ণু চিন্তাটা রয়েছে। এই বিষ্ণু চিন্তা করতে করতে এই প্রহ্লাদের গর্ভধান হয়েছে, তো সেই জন্যই হ্যাঁ এই প্রহ্লাদ মনের মধ্যে অত বিষ্ণু ভক্তি জাগ্রত হয়েছে, তার গর্ভধান সংস্কার হয়ে গেল সেখানে থেকে। এক আছে মার পেটে হরিকথা শুনল, মার পেটে হরিকথা শুনবে কি, অত ভাগ্য যে যখন কয়াদু সঙ্গ করছে সেই সময় বিষ্ণু ধ্যান করছে, সেটা কারণ সেই সময় যে বিষ্ণু ধ্যান অত স্বীকৃতি হলো কী করে, তার কারণটা কি? তো সে কথা কোথায় পদ্মপুরাণে বর্ণনা করা হচ্ছে, একবার গুরু মহারাজ বলছিলেন যে প্রহ্লাদ মহারাজ তার পূর্ব জীবনে একটা সাধারণ বালক ছিল, ওই বালকের একটা মেয়ে বান্ধবী ছিল, তো একদিন মেয়ে বান্ধবীকে নিয়ে সেই পূর্ব জীবনে প্রহ্লাদ মহারাজ সে কী করেছে, তাকে জঙ্গলে নিয়ে গেছে একটু আড্ডা মারবে তাকে নিয়ে। তো একটা ভাঙ্গা বাড়ি ছিল, ওই ভাঙ্গা বাড়িটা সব ময়লা টড়ে পড়ে আছে, এই প্রহ্লাদ মহারাজ কী করেছে পূর্ব জীবনের কথা, ঝাড়ু দিয়েছে, তো ঝাড়ু দিয়ে খুব মস্ত করেছে। তারপরে এই একটা বর্ণনা বলা আছে যে এই জন্য সে প্রহ্লাদ হয়ে গেল, কেননা ওই যে ঝাড়ু দিল ওটা নরসিংহদেবের মন্দির ছিল, ভাঙ্গা মন্দির নরসিংহদেব কবে ছিলেন ও জানে না, মানে ভক্তির কত প্রভাব, ও জানে না, একটু ঝাড়ু দিয়ে দিয়েছে তাতে প্রহ্লাদ মহারাজ হয়ে গেল। বিষ্ণুপুর বর্ণনা করা ভক্তির কত প্রভাব। এরকম আরও দৃষ্টান্ত রয়েছে, কি দৃষ্টান্ত রয়েছে, হ্যাঁ প্রদীপ একটা মন্দিরে প্রদীপ প্রজ্বলন ঘি দিয়ে পূজারি দরজা বন্ধ করে চলে গেছে, তারপরে ইন্দুরটা এসে ঘি খাতে গিয়েছে, কিন্তু ঘি খেতে গিয়েছে প্রদীপটা লিভে লিভে যাবে ভাব, তো ঘি খেতে গিয়ে তার মুখটা দিয়ে ঠেলে দিয়েছে সে সলিতাটা, হ্যাঁ সলিতা না কি বলো তোমরা বলি, হ্যাঁ ঠেলে দিয়েছে, আর প্রদীপটা জোরে জ্বলে উঠেছে, আর আগুনটা জ্বলেছে, এই ইন্দুরটা পড়ে মারা গেছে, আর সঙ্গে সঙ্গে চতুর্ভুজ হয়ে ভগবত ধাম চলে গেছে। কেন? প্রদীপটা জ্বলল, ভগবান বিষ্ণু মনে করলো একটা মহা আরতি আমাকে করলো, একটা মহাআরতির ফল পেয়ে গেল। এরকম আরও অনেক দৃষ্টান্ত দেওয়া হয়েছে, হ্যাঁ যে ভক্তির কীরকম প্রভাব আছে, এই একটা বর্ণনা করা আছে। আরেকবার গুরু মহারাজ বলছিলেন প্রহ্লাদ মহারাজ পূর্ব জীবন তার প্রেমিককে নিয়ে গিয়েছেন, তারপর কী হয়েছে, হ্যাঁ হ্যাঁ না না তারপরে ঝগড়া শুরু হয়ে গেছে, হ্যাঁ কাম থেকে তো ক্রোধ আসবে, ঝগড়া হবে, কামের পরে পরে ঝগড়া আসে না, তো ঝগড়া হয়ে গেছে, আর ঝগড়া করতে করতে দুজনে গালাগালি দিয়েছে, তো গালাগালি দিয়ে আর খাওয়া দাওয়া নেই আর ঘুম নেই, সারা রাত গালাগালি দিয়েছে আর খাওয়া দাওয়া নেই, আর কিন্তু সেই দিনটা নৃসিংহ চতুর্দশী ছিল, ওরা জানে না নৃসিংহ চতুর্দশী তিথি ছিল, সেই জন্য কী হয়েছে তারা পর জীবনে। এই তিনটে হ্যাঁ চারটে দৃষ্টান্ত শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, তো আপনারা কত ভাগ্যবান দেখুন, হ্যাঁ আজকে নৃসিংহ চতুর্দশী এসেছে, নৃসিংহ চতুর্দশী ব্রত করছেন, নৃসিংহদেব ভক্তি করছেন, যদি প্রহ্লাদ মহারাজ তার পূর্ব জীবনে কোনো চেষ্টা না করে না জেনে তার অত ফল হয়, আপনারা যে জেনে শুনে ভক্তি করে করেন তাহলে কত না ফল পাবেন। তো এই হচ্ছে প্রহ্লাদ মহারাজ ভক্তির কারণ, হ্যাঁ তার পূর্ব জীবনের ফলে। তো মহারাজ যে কোনো সময় যেহেতু চলে আসবেন, আমি আরও বেশি না বাড়িয়ে সংক্ষেপে শেষ করতে চাইছি, লাস্ট চ্যাপ্টার বলবো। তো হিরণ্যকশিপু উৎপীড়ন করছে, হ্যাঁ প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে উৎপীড়ন করছেন,
কিভাবে বিভিন্নভাবে উৎপীড়ন করছেন সে কথা আমি বর্ণনা করে বললাম। তারপরে শেষে যখন হিরণ্যকশিপু দেখছে কোনোভাবে একে আর সাজানো যাচ্ছে না, তখন মহারাজ এসে গেছেন, এখন তো আমাকে বন্ধ করতে হবে। মহারাজ এখানে বসবেন, আমি দাঁড়িয়ে ঠিক আছে, মহারাজ 10-15 মিনিট বলবেন, উনি হিন্দিতে বলবেন, ঠিক আছে। মহারাজ আমাকে বললেন আমি লেট করে একটু আসবো, কিন্তু মহারাজ চলে আসলেন টাইমলি। পড়ে যাচ্ছে, এটা গায়ে চাপা দিয়ে দিচ্ছে।